নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই পাখি কিচেন উইথ ব্লগে। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানিয়ে দেখাবো খুব সহজে 1 কাপ সুজি দিয়েই কিভাবে মতিচুর লাড্ডু বানাই। তো দেখতে থাকো, দেখেই তো মনে হচ্ছে জিভে জল চলে আসছে। তো দেখতেই থাকো কিভাবে বানাই। তো এবার রেসিপিটি শুরু করা যাক। এবার এখানে নিয়েছি আমি 1 কাপ সুজি। তো 1 কাপ সুজি এই বাটির মধ্যেই নিয়েছি। তো এটার মধ্যে দিয়ে দেবো 1 কাপ। তো এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ চিনি। সেই বাটির মাপে দিয়ে দিলাম দুধ। তো দুধটা অল্প অল্প করেই মিশাবো, একসঙ্গে দিব না। আর এই রেসিপিটা যে কেউ বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো এটা এবার আমি দুধ আর সুজি ভালো করে চিনির সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। তো এইভাবে আমি রেখে দিব 10 মিনিটের মতো ঢাকা দিয়ে। তো 10 মিনিট পরে ফিরে এলাম। তো দেখলাম বেশ ফুলে উঠেছে। তো এবার আমি একটা হ্যান্ড বিটার দিয়ে ওটা ভালো করে ফেটিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ কীরকম ফুলে উঠেছে। তো সুজিগুলো একদম ভিজে গেছে। তো আবারও ভালো করে আমি সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। তো একটু ফিরটাতে টাইম লাগবে, কেননা সুজি যেহেতু। তো এবার ফেটানো হয়ে গেছে। এবার এদিকে আমি কড়াইতে বসিয়ে দিব তেল। তো সাদা তেল নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এই ব্যাটারটা আমি ছোট ছোট গোল করে ভেজে নিব। তো বেশি ডিপ করে ভাজবো না, হালকা এপাশ ওপাশ ভেজে নিব একটু নরম রেখে। তো এবার আমি পিঠেগুলো যেগুলো তেলে ভেজেছিলাম সেগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আমার কাছে মিক্সি নেই, এই জন্য আমি মিক্সিতে গ্রেট করতে পারছি না। যাদের কাছে মিক্সি আছে তারা মিক্সিতে গুঁড়ো করে নিলে বেশ পাউরুটির মতো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, বেশ ভালো লাগবে। তো গুঁড়ো করে নিতেই পারো। আর আমার এটাতে একটু টাইম বেশি লাগছে, মিক্সিতে হলে টাইম বেশি লাগবে না, কম টাইমেই হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলো গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিব। তো আমি পিঠেগুলো এভাবে সবগুলো গ্রেট করে নিব। আর এই পিঠে সত্যিই খেতে খুব ভালো লাগে, আর একদম পুরো দোকানের মতো লাগবে খেতে। তো একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো কীভাবে বানাচ্ছি। তো এই প্রসেসটা ফলো করতেই পারো। তো এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। তো গ্রেট করে এই যে নিয়েছি একটা প্লেটে। তো দেখতেই পাচ্ছ পুরো পাউরুটির মতো গুঁড়ো হয়ে গেছে। এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি চিনি। তো চিনির মধ্যে দিয়ে দিয়েছি একটু ফুড কালার। তো ফুড কালার দিয়ে এটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। 1 কাপ চিনি দিয়েছি, তো 1 বাটি জল দিয়েছি। মানে যেই বাটিতে আমি চিনি দিয়েছি সেই বাটিতেই জল দিয়েছি। তো দিয়ে ভালো করে সেটাকে ফুটিয়ে নিয়েছি একটু। তো ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি একটু পরিমাণে এলাচ গুঁড়ো আর একটু রেড ফুড কালার। তো দিয়ে ভালো করে আবারও
নাড়াচাড়া করে নিব, রসটা ভালোভাবে শুকিয়ে নিব। তো এর উপর থেকে দিয়ে দিলাম কিছুটা ড্রাই ফ্রুট, কাজু বাদাম কুচি দিয়ে দিয়েছি, আর কিছুটা দিয়ে দিয়েছি চারমগজ। তো ওইটা দিয়েও ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিব। এই যে চারমগজটা উপর থেকে দিয়ে দিলাম, তো নাড়াচাড়া করে নিব। তো এবার নাড়াচাড়া প্রায় হয়ে গেছে, শুকিয়ে গেছে একদম। তো এভাবে কিছুক্ষণ টাইম লাগবে তো শুকাতে। তো এটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এবার আমি এই মিষ্টিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিব। তো নাড়াচাড়া করে নিয়ে এটাকে ভালোভাবে রসটা শুকিয়ে নিতে হবে, কারণ না রস শুকালে হবে না। তো রসটাকে শুকিয়ে আমি খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। তো আমি হাতের মধ্যে একদম ঠান্ডাও গোল মানে রাখা যাবে না, আর একদম গরমও হাতে নেওয়া যায়, যেভাবে হাতে সহ্য হবে তো সেইভাবেই আমি হাতে নিয়ে মিষ্টিটা লাড্ডুর আকারে বানিয়ে নিব। তো এবার আমি এখানে গোল গোল করে দুটি হাতের সাহায্যে তো আমি বেশ গোল করে বানিয়ে নিব। তো এই যে তৈরি হয়ে গেল আমার লাড্ডু। সুজি, 1 কাপ সুজি দিয়ে কীভাবে কত সুন্দর লাড্ডু হয়েছে, আর অনেকগুলো লাড্ডু হয়েছে। তো এইভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব এরকম গোল গোল করে। তো আমি হাতের সাহায্যে ভালোভাবে আবারও সেই সেমভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নিব। তো বন্ধুরা দেখো, এইখানে আমি একটা মিষ্টি ভেঙেই দেখাচ্ছি, তো কত সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা, বাই বাই।